সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি উন্মুক্তভাবে ছাগল পালন করছেন নাটোরের মোসলেম উদ্দিন। এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে যাবতীয় কিছু জানার চেষ্টা করব। আমি আজকে আসছি নাটোর জেলার রামেশ্বরপুর গ্রামে। তো সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে প্রথম ভিডিও বা দ্বিতীয় ভিডিওটি ছিল এই চাচাকে নিয়ে। চাচা অনেক ভালো মনের মানুষ, তবে আজকের ভিডিওটি আপনারা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কারণ এই চাচা অনেক অভিজ্ঞতা সম্পন্ন, দীর্ঘ 16 বছর যাবতীয় ছাগল পালনের সাথে জড়িত, অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন লোক। আর আমি ভিডিও শেষে তার নাম্বারটা দিয়ে দিব, আপনাদের যাদের ছাগলের প্রবলেম হবে বা কোনো পরামর্শ যদি তার কাছে জানতে চান তো তার সাথে কথা বলে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে তার ছাগলগুলো দেখানোর চেষ্টা করব এবং কিভাবে তিনি ছাগল পালন করছেন উন্মুক্তভাবে, কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং ছাগলের দেখা যাচ্ছে পাঠাও আছে তার এখানে। তো পাঠা আসলে কতদিন বয়সে প্রজননের উপযোগী হয় এবং বাচ্চা মানে কতদিন বয়সে হিটে আসে ছাগল বাচ্চা হওয়ার পরে। তো আরেকটি কথা, যে আসলে গর্ভবতী যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো আসলে কীভাবে বাচ্চা খালাস করতে হয় সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা বলাচ্ছি না, চাচার সাথে কথা বলা যাক। চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাচা কেমন আছেন? ভালো আছেন ইনশাআল্লাহ। ভালো আছেন না? ইনশাআল্লাহ। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু বলতে চাই, একটু ভিডিওতে যাওয়ার আগে, ইনি হলো মোসলেম চাচা, আমার মনে আছে। আর আমার চ্যানেলের প্রথম ভিডিও কি দ্বিতীয় ভিডিও হবে, এই চাচাকে নিয়ে প্রতিবেদন করছিলাম। আমি আসলে এই যে পার্শ্ববর্তী রেল লাইন, এখানে আসলে ঘুরতে আসছিলাম। তো আসার পর দেখি চাচা উন্মুক্তভাবে এই ছাগলগুলো পালন করে। তো তখন হয়তো চাচার দেশি জাতগুলো বেশি ছিল, তবে এখন ক্রস জাতগুলো বেশি পরিমাণে। তো তখন চাচার একটি প্রতিবেদন আমি করছিলাম। তো প্রতিবেদনটা অনেকজন দেখছিল, অনেকজন সাধুবাদ জানাইছিল। চাচা আসলে অনেক ভালো মনের একজন মানুষ, আল্লাহ মানুষ, নামাজ কালাম পড়েন। তো চাচা, আজকে আবারও আসছি আপনার কাছে একটি প্রতিবেদন করার জন্য। তো আসলে আপনি কতদিন হলো ছাগল পালনের সাথে জড়িত? 15-16 বছর হচ্ছে। 15-16 বছর হচ্ছে আপনি ছাগল পালন করেন, তাই না? আচ্ছা, আপনার এই ছাগলের পাশাপাশি আর কি আছে? আর গরু আছে। কয়টা গরু আছে? গরু 10টা আছে। 10টা গরু? তো অনেক গরুই আছে এমনিতে। গাভী। আচ্ছা, বাছুর ষাঁড় দিয়া 10টা আছে। এমনিতে এই যে ছাগল পালন করেন বা গরু পালন করেন, এ বাদেও আপনার অন্য কি পেশা আছে? অন্য বাগান আছে, পুকুরে আছে, এগুলো মানে দেখাশোনা করি। বাগান পুকুর? ও আচ্ছা আচ্ছা, বাগান পুকুর দেখাশোনা করেন, তাই না? মানে নিজস্ব পুকুরও আছে? আচ্ছা, বর্তমানে আপনার ছাগল কয়টা আছে? ছাগল আছে 15টা। আচ্ছা, গরু আছে 10টা। গরু আছে 10টা, ছাগল আছে 15টা, তাই না? আচ্ছা, এই 15টা ছাগল আপনার বাসায় কতদিন হলো আছে? মানে 1 বছর হিসাব চাচ্ছি। এগুলো কি 1 বছর হলো আছে? হ্যাঁ, 1 বছর হলো আছে। আচ্ছা, 1 বছরে 15টাই আছে না আরো বাড়ছে? এর মধ্যে বাচ্চা টাচ্চা হয়েছে? হ্যাঁ, বাচ্চা হয়েছে, বিক্রি করেছি। বিক্রি করছেন? আচ্ছা, এই মানে ছাগল কমিছে, আগে 20টা ছিল। আচ্ছা, বিক্রি করলাম। ও, এমনিতে ছাগল পালন করে মানে কি লাভ বুঝতে পারছেন? হ্যাঁ, খুব ভালো লাভ হয়েছে। আচ্ছা আচ্ছা, এমনি ছাগল থেকে আপনার বাৎসরিক কত টাকা আসে একটু বলতে পারবেন? ওইটার কোনো অত দূর ইয়া নাই। তো গত বছর মোটামুটি তাও 1.5 লাখ আসছে। 1.5 লাখ টাকা? কয়টা ছাগল থেকে 1.5 লাখ টাকা আসছে? 25টা। 25টা ছাগল থেকে? ও আচ্ছা, আবার এখন আছে হলো 15টা। 15টা এখন আছে। আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা আসলে চাচার কথা আসলে ভেঙে পড়বেন না, কারণ চাচা যে ছাগলগুলো পালন করে সেই সময় ছিল হলো দেশি ছাগল ছিল, তাই না? তো এখন ক্রস জাতের আছে, তবে আগামীতে দেখবেন যে ছাগলগুলো আপনার আছে, হ্যাঁ, এই ছাগল থেকে আপনি যেহেতু আস্তে আস্তে ছাগলগুলো মানে দেখা যাচ্ছে ভালো জাত করতেছেন, তো আগামী বছর দেখতে পাবেন যে আসলে এই ছাগল থেকে আপনার কত টাকা আসতেছে, তাই না? তো চাচা, আমি আজকে আপনার ছাগলগুলো দেখবো একটু, চল। এগুলোই আপনার না চাচা? আচ্ছা, এখানে 15টা ছাগল আছে? আচ্ছা, 15টা ছাগল আছে। যাক, আমি গত বছর যেগুলো দেখছিলাম সেখান থেকে আসলে জাত আর উন্নতি হয়েছে জাতের। আসলে এই যে এগুলো কি বাসার বাচ্চা নাকি? পাঠার বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, 6টা পাঠার বাচ্চা আছে তো? 6টা পাঠা আর 9টা হলো 5 গরু দিয়া। ও আচ্ছা আচ্ছা, 15টা, তাই না? আচ্ছা, এই ছাগলটা ধরা যাবে না একটু? হ্যাঁ, আচ্ছা, একটু তোতা দিয়ে। আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার বড় ছাগল সব, তাই না? আচ্ছা, এটা কয় দাঁত চলতেছে আপনার? 6 দাঁত না? আচ্ছা, 6 দাঁত চলতেছে। এই বাচ্চা কি এর সাথে এর না? পাঠা বাচ্চা করছেন? সেই ছাগলটা ভালো আছে, কানটানো বড় আছে। ওই লালগুলো? ও আচ্ছা, ওই লাল পাঠার বাচ্চাটা এর সাথে না?
আচ্ছা, এর কয়টা বাচ্চা হয়েছিল এটা? এটা দুইটা হয়েছিল। দুইটা বাচ্চা হয়েছিল। এখন কি গাব আছে? হ্যাঁ, আবার গাব। কয় মাসে গাব আছে? 3 মাস। 3 মাসের। আচ্ছা, এই গাব কোথায় থেকে করছেন? ওই ফালুর কাছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই চাচাও কিন্তু জানে যে আসলে ফালু চাচার কথা জানে। তো দেখা যাচ্ছে আপনার ফালু চাচার বাসা থেকেই আসলে আমাদের এলাকায় নাটোর বলেন, নাটোর জেলা বলেন, নাটোর জেলা বাইরে বলেন, সবাই ফালু চাচার বাসা থেকে বিট করে। তো দেখা যাচ্ছে ছাগলটা দুইটা বাচ্চা হয়েছে। এর আগে কয়টা বাচ্চা হয়েছিল? এর আগে একটা হয়েছিল। একটা, ওইটাও আছে আপনার কাছে? হ্যাঁ, ওইটা যে লাল বাচ্চা। লাল বাচ্চা না? ওই ও ফালু বাচ্চা ধরে দিয়েছি, যে লালটা পাটি। ও আচ্ছা আচ্ছা, ওকে ফালু বাসা থেকে হচ্ছে। ওই বাচ্চা কিন্তু কালার ভালো আসছে, একটু দেখাই। ওটা পাঠি বাচ্চা না? আচ্ছা, যাই হোক, আপনার যে ছাগলগুলো, আচ্ছা যে ছাগলগুলো আছে চাচা, বুঝছেন, এই যে ছাগলগুলো আছে আপনার, হ্যাঁ, এই ছাগলগুলো আসলে যেগুলো কান ছোট, হ্যাঁ, এগুলো আপনার বিক্রি করে দিতে হবে। তিনটা বাদ দিলে সব আমার টোটাল হয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু কালার ভালো। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই যে এগুলো কালারের কথাই বলি, যে আসলে এই ধরনের কালার নিলে একটু কান ভালো নিবেন, একটু মুখের কাটিংটা একটু ভালো নিবেন, নিলে দেখা যাচ্ছে আপনার ভালো জাতের পাঠা দিয়ে যদি বিট করান, আপনারা 100% ভালো বাচ্চা, মানে ভালো বাচ্চা পাবেন। আসলে ভালো বাচ্চা পাবেন সেটা গ্যারান্টি দিচ্ছি, কিন্তু তারপরও আল্লাহ তো আছে, আল্লাহ তো দিবে। আচ্ছা চাচা, একটু দাঁড়ান এখানে, যেহেতু খাচ্ছে, আমি এখান থেকে কথা বলি। যে এই মানে লাল কোয়ালিটি, মানে খয়েরি, এই ধরনের বাচ্চার কালার বা বড় ছাগল আপনারা নিবেন, তাহলে দেখা যাচ্ছে আপনারা অনেক ভালো জাতের বাচ্চা পাবেন। আপনি পাঠাই তো বেশি দেখতেছি চাচা? 6টা আছে না? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইটা কি ছাগল? সাদাটা ক্রস না? আচ্ছা আচ্ছা, এটা গাব আছে নাকি? এটাও গাভিন আছে। আচ্ছা, এটা কয় মাসে গাভিন চলছে? 3 মাসের 6টা। ও, একসাথে গাব হয়েছে? ওই একদিন একবার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই চারটা একদিনে। ও আচ্ছা, এই বড় 4টা একদিনে। এই যে এইটা, এইটা, এই বুড়ি, আর এই যে কালোটা, এই 4টা একদিনে। ও আচ্ছা আচ্ছা, এই যে আর 8 দিন আগে ওরা 2 মাস ভিতরে হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে এটাও একদিন হয়েছে না? তো দেখা যাচ্ছে আপনার যখন বাচ্চা হবে, তখন দেখা যাচ্ছে আপনার এই ছাগলের যখন বাচ্চা হবে, তখন দেখা যাচ্ছে একবারে অনেকগুলো বাচ্চা হবে। অনেকগুলো বাচ্চা হবে, তাহলে 6টা যদি 2টা করে হয় 12টা হবে। আচ্ছা আচ্ছা, আমি যেটা আপনাকে বলবো, হ্যাঁ, যে এই যে বাচ্চা এখান থেকে যেগুলো হবে, হ্যাঁ, এখান থেকে ভালো কোয়ালিটি পাঠি বাচ্চা যেগুলো আছে, কান বড় বড় হবে, সেগুলো বাচ্চা আপনি রেখে দিবেন। হ্যাঁ, রেখে দিয়ে আপনার খামার করবেন। আর যেগুলো আপনার এইখানে বাচ্চা বেশি দিচ্ছে কিন্তু দরকার নেই, হ্যাঁ, যেগুলো বাচ্চা বেশি দিচ্ছে সেগুলো বিক্রি করে দিবেন। কিন্তু আপনার যদি কান বড় আসে সেগুলো থেকে, সেগুলো রাখার চেষ্টা করবেন। আচ্ছা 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 চাচা, আসেন একটু কথা বলি। আচ্ছা কাকা, আপনি তো এই উন্মুক্ত ভাবে ছাগল পালন করেন, তাই না? গরু উন্মুক্ত ভাবে কোনো সমস্যা হয় না? সমস্যা হয় না। আচ্ছা, গরু ছালে একসাথে পাই, আজ খালি বেলা গেছে বলি আজকে আনি। ও, গরু একসাথে নিয়ে আসেন? কালকে নিয়ে আসলাম, কালকে সারাদিন চলাইছি। যদি একটা দুটা ঝামেলা তাহলে চলে আসেন, তার 4টা বেজে গেছে। আচ্ছা, ছাগল দিয়েছি। ও আচ্ছা, এইভাবে কোনো সমস্যা হয় না আপনার? কোনো সমস্যা হয় না। আপনি এইটা সারা বছর এগুলোই করেন? আচ্ছা, আমি এখন আপনাদেরকে মানে আপনাকে একটা কথা বলি, যে এই যে ছাগল আপনি পালন করছেন, এখানে রোগ বালাই তো অনেক কিছু সময় অনেক, মানে আপনাদের আল্লাহর রহমতে আমার রোগ বালাই কম হয়। রোগ বালাই কম হয়েছে? আচ্ছা, ট্রিটমেন্ট খাওয়াইছি, 3 মাস পর পর খাওয়াই। আর যদি ডায়রিয়া এমনি তাহলে পাতলা পায়খানা পিপিআর হয়, আমি আল্লাহ ইয়াতে একটা নায়াত দিয়ে একটা ঝাড়া দিয়ে দিই। আচ্ছা, এটা আল্লাহর রহমত করে। আচ্ছা, আমি গতকালকে একটি প্রতিবেদন করছি, সেটা হলো আপনার পার্শ্ববর্তী গ্রাম জঙ্গলিতে রফিক চাচার বাসায়। উনি হলো 4-5টি ছাগল নিয়ে খামার শুরু করছেন। তো উনি ভালো পরামর্শ দিচ্ছেন। তো আরেকটা কথা বলতে চাই, যে আপনার কাছ থেকে কিন্তু একটা ছাগল কিনছে। উনি বলছিল যে 2টা নিয়ে আমি শুরু করছি। হ্যাঁ হ্যাঁ, উনি বলছিল যে আসলে পার্শ্ববর্তী গ্রাম থেকে আমি 2টা ছাগল কিনছি গ্রাম থেকে, তো 10,000 টাকা দাম নিছে। তো আপনার কাছ থেকে নিছিল? আচ্ছা, ওটা কিন্তু একটাই 10,000। একটা 10,000। আচ্ছা, ওনার বাসা দেখলাম, যে গেছিলাম গতকালকে, তো 3টি বাচ্চা হয়েছে। আপনার যে ছাগল 10,000 টাকা দামের ছাগল, 3টি বাচ্চা হয়েছে। তো ছাগল কিন্তু ফালু চাচার বাসা থেকে ধরাইছিল, মানে বিট করাইছিল। তো দেখা যাচ্ছে যে ওই যে বাচ্চাটা হয়েছে, 3টা বাচ্চা মেয়ে বাচ্চা। কানগুলো এত সুন্দর আসছে, কিন্তু মুখের কাটিং হয়তো এখন বড় হলে পরে মুখের কাটিংটা আসে। আচ্ছা, বড় হলে দেখা যাচ্ছে মুখের কাটিং হবে। আপনার ছাগল চলে যাচ্ছে, সমস্যা হবে না তো? না, আচ্ছা চল, হাঁটতে হাঁটতে গল্প করি, আস্তে আস্তে যাই। আচ্ছা, এই বাসা দেখলাম যখন 3টা মানে ছাগলের বাচ্চা হয়েছে। আমারও হয়েছিল 3টা, একবার পাখি হয়েছে, একবার 3টা খাকি। আচ্ছা, 3টা বাচ্চা হয়েছে। 3টা বাচ্চা আসলে অনেক সুন্দর।
মানে তবে মুখে কাটিংটা এখনো আসেনি, তবে আমি তারে বলছি বুঝছেন মোট বাচ্চা হলো 5টা। বড় হেল্পারই হ্যাঁ, তা আমি বলছি যে 4টা পাঠির বাচ্চা আর তোতার বাচ্চাটা রেখে দিতে, কারণ ওই রেখে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে পরবর্তীতে যদি এই ছাগলটা বিট করানো যায় দেখা যাচ্ছে ভালো বাচ্চা বের হবে, মানে একে হয়ে যাবে তখন। হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর হবে। আচ্ছা চাচা, এই যে আপনি ছাগল পালন করছেন, আমি আবারও বলছি যে এই ছাগল পালন করা আপনার যতদিন 16 বছর হলো? 16-20 বছর। আচ্ছা 16 বছর। তো এই যে সময়ের মধ্যে আপনার দেখা যাচ্ছে যে ছাগলের যে সমস্যাগুলো হয়, কি কি সমস্যা আপনি ইয়া করছেন, ফেস করছেন? কি কি সমস্যা হয়েছে আপনার ফার্মে? ওই 1 বছর ছিল পাতলা ঢেলে নি আর এই টোটা ফেলা। আচ্ছা, এটি মানে আমার চরম ক্ষতি হয়েছে। সে বছর 22টা মারা গেছে। আচ্ছা, পাতলা পায়খানা হয়েছিল? পাতলা পায়খানা আর টোটা ফুলি ছিল আর গোলা ফুল ছিল? গোলা ফুল ছিল। আচ্ছা আচ্ছা, পাতলা পায়খানা গোলা ফোলাতেই মানে ক্ষতি করছে। 22টা মারা যাওয়ার পর হ্যাঁ পরে আমার অল্প কয়েকটা থেকে আবার আল্লাহ দিলে শুরু হয়ে গেছে। তারপর থেকে আর কোনো রোগ হয় নাই? না, তারপরে ওরকম জটিল ধরনের কোনো জটিল রোগ হয়নি। আর আমার এই রেলে কাটিছে, আচ্ছা, একটা গাড়ি কাটি গেছে। তো আচ্ছা, ট্রেনে না? হ্যাঁ, ট্রেনে। আচ্ছা, যে সুপ্রিয় দর্শক, এই যে ট্রেন লাইন দেখতে পাচ্ছেন চাচা, এখানেই হলো দেখা যাচ্ছে প্রত্যেক দিন 10টা কাটি গেছে। ছাগলগুলো আসলে এভাবে ছেড়ে দেয়, যে খাওয়ানোর পরে আসলে বাসায় নিয়ে যায়। আসলে ট্রেনে চাচার হলো ছাগল কয়টা কাটছে? 1 বছর 10টা কাটিছে। গত বছর 1 গরু আর 1 ছাগল কাটিছে। ও আচ্ছা, গত বছর 1 গরু মারা গেছে আর একটা ছাগল। আচ্ছা, আমি তাকায় দেখি, ট্রেন চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, ট্রেন চলে আসছে, আসলে বোঝা যায় না এই পাশ থেকে। হ্যাঁ, একটু ছাগল আপনি ইয়ে করেন চাচা, ছাগল একটু সাইড করেন, দৌড়াদৌড়ি যেন না করে। তো চাচার আসলে সমস্যা হয়, আসলে ছাগল এভাবে পালন করতে সমস্যা হয়, তারপরও আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহর উপর ভরসা রেখেই তিনি এই ছাগল পালন করছেন উন্মুক্ত ভাবে। আসলে উন্মুক্ত ভাবে ছাগল পালন করলে আসলে খরচটা কম হয়, ছাগলের রোগ বালাই কম হয়, এটা বরাবরই সবাই জানে। নানান লতা পাতা খেয়ে তারা দেখা যাচ্ছে আসলে খেয়ে থাকে, যার কারণে রোগ বালাইটা একটু কম হয়। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটু প্রশ্ন করি, আসলে একটু ব্যাপারটা কি, আসলে আপনি যে ছাগল পালন করছেন, তাহলে দেখা যাচ্ছে একবার আপনার পাতলা পায়খানা হয়েছিল ছাগলের, আর দ্বিতীয় হচ্ছে টোটা ফুল ছিল, মানে গলা ফুল ছিল, তাই না? গলা ফুল রোগ হয়েছিল, ক্ষতি হয়েছিল আপনার। এ বাদে কি আর কোন রোগ? অসুখ আচ্ছা, অসুখ হয়নি। আচ্ছা, অসুখ হয়নি। তো এগুলো রোগ ছিল। আর এ বাদে আর কি কি রোগ হয় আপনার ফার্মে? কি কি রোগ হয় আপনি, মানে আসলে আমি যেগুলো ফার্মে যাই সেগুলো ফার্মে আসলে কি ধরনের রোগ তারা ফেস করছে, কি ধরনের রোগ হয়েছিল খামারে, এবং কি তারা প্রতিরোধ ব্যবস্থা করেছিল? আমার এরকম ধরনের কোনো ওই একবারই হয়েছে, আর কোনো এরকম ধরনের কোনো আর অত দূরে কোনো ইয়া হয়নি আমার। আচ্ছা, আর হয়নি। এই যে এমনি তো স্বাভাবিক ছোটখাটো রোগ বলতে কি বুঝ? ছোটখাটো খালি যে আমার চাল বেশি খায় গেলে, মাত্রা দেখবো বেশি খাইলো, সেটি সমস্যা। এই আর কোনো চাউল বেশি খেলে? চাউলও খায়? হ্যাঁ, চাউল ঘর ডাকাতির মতন। আচ্ছা, বস্তা বস্তা খায় বলতে, তাহলে সমস্যা হয় না পেটে? হ্যাঁ, ওই তো তাতে তো মারা যায়, তার জমি করা লাগে। ও আচ্ছা, চাউল বেশি খেলে গ্যাস হয়ে যায়? ও আচ্ছা আচ্ছা, গ্যাস হয়ে যায় কারণে। আচ্ছা, পিপিআর ভ্যাকসিন করেন না? পিপিআর ভ্যাকসিন আমি ঝাড়া দিই, আর ঝাড়া দিলে আল্লাহ দেখা যাচ্ছে পিপিআর যখন হয় আপনি ঝাড়া দেন, ঝাড়া দিলে পরে আমি ঝাড়া দেওয়া মাত্রই আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। আচ্ছা, এই যে ঝাড়া, চাচা কিছু মনে করেন না, দেখা যাচ্ছে এই ঝাড়া কি আপনি কারো কাছ থেকে শিখছেন? না, এটা কোরআনে আয়াত। কোরআনে আয়াত? আল্লাহর উপর বিশ্বাস, আমি কোরআনে আয়াত দিয়ে আল্লাহ কইছে এটা আমার দিলে পরে মানুষের ভালো হয়, গরুরও ভালো হয়, আচ্ছা, ছাগলেরও ভালো হয়। এটা সব অসুখ ভালো হয়? সব অসুখ, আবার কঠিন কঠিন অসুখও, মাথা ধরা, এরকম বহু রকমের মানুষের ডায়রিয়া হইলে পারে, ঝাড়া দেবো, আল্লাহ ভালো করবি সঙ্গে সঙ্গে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বড় বড় কঠিন কঠিন এরকম নিয়ে হলো ভালো হয়। আচ্ছা, ভালো হয়ে যায়, তাই না? তো দেখা যাচ্ছে এটা যে কোনো রোগেই, তাই না, ছাগলের যে কোনো রোগে বা মানুষের সমস্যা কারণে আপনি ঝাড়া দেন, আল্লাহর রহমতে আল্লাহ ভালো হয়ে যায়। এবারে কেন আর ইয়া নাই, কিডনি ডোজ করেন? কিডনি ওষুধ, কিডনি ওষুধ দেখায়, কিডনি ভিটামিন হাতে সেরকম হলে ভিটামিন পরে খাওয়াই। আচ্ছা আচ্ছা, কিডনি ডোজটা দেন ঠিক মতো, তাই না? কিডনি দিয়ে খাওয়ালে পরে তারপরে যে হলো আরেকটা আছে ব্লাড টনিক, ওটি খাওয়াই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। খাওয়ার পর ভিটামিন। আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি যে বেশ কিছুদিন হলো বেশ খামারে আপনার ছাগলের লোম উঠে যাচ্ছে, জায়গা জায়গায় ঘা হয়, এখানে কি করেন আপনি? ওরকম তো আমার হয়নি, ওটা ভিটামিনের অভাবে অবশ্য হয়। আচ্ছা, আর ওই সরষের তেল আর হলুদ মাখায় দিলে পারে, যে কোনো ঘা হইলে গরু ছাগলের দিলে পারে ভালো হয়। আচ্ছা, সরিষার তেল আর হলো হলুদ, হলুদ গুঁড়া। আচ্ছা, ওটা মানে এক কথায় বলতে গেলে কি, যে আপনি যেটা বলতে চাচ্ছেন যে
মানে ছাগলের বা গরুর উপরে যে চর্মরোগ গুলো হয় সেই চর্মরোগে আপনি বলছেন যে হলুদের গুঁড়া এবং সরিষার তেল লাগাই দিতে হবে, কোনো কিছু খাওয়ানোর দরকার নেই। তাহলে দেখা যাচ্ছে কন্টিনিউ লাগাতে হবে কয়েকদিন। ভিতর থেকে তো ঘা হয়, হ্যাঁ ঘাটা তো ফুটায় উঠে। আচ্ছা, ঘার জন্য রিনামাইসিন, ঘার জন্য রেনামাইসিন রিনামাইসিন হলো ইনজেকশন। ওই দিয়া আমার গরু পক্স ছিল আচ্ছা বাছুরে, আচ্ছা তো মরেই গেল না, তা আল্লাহ ভালো করেছে। আচ্ছা আমি রিনামাইসিন দিয়া দিছি। আর এরকম গোলা বড় বড় ঘা হয়েছিল, আচ্ছা ওই আমি ওই ইনজেকশন দেওয়ার পর ভালো হয়। রেনামাইসিন ইনজেকশন করছিলেন, ওটা চর্মরোগের ইনজেকশন করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে চর্মরোগের জন্য ইনভার্ট নামে একটি ইয়ে আছে, অ্যালার্জির ওষুধ, সেটাও ইনজেকশন করা যায়। তো চাচা বলতেছে যে আসলে চর্মরোগ হলে সরিষার তেল অথবা হলুদ লাগাই দিলে দেখা যাচ্ছে ভালো হয়ে যায় অ্যালার্জির জন্য। এলার্জি হয়েছিল গরু, আচ্ছা, বড় বড় মানুষের মতনই। আচ্ছা আচ্ছা ওটা গরু খাওয়া গরুও ভালো হয়ে গেছে, আর মানুষের খাওয়া মানুষের ভালো হয়ে গেছে। আচ্ছা, এটা গাছ। গাছ ও আচ্ছা আচ্ছা, গাছ গাছার এগুলো আপনি দেন, তাই না? আচ্ছা, দেখা যাচ্ছে আমার কোনো দর্শক যদি আপনাকে বলে যে চাচা এরকম গাছ আপনি দিবেন, যদি দেন আমাদের উপকার হয়, তো আপনি দিতে পারবেন? হ্যাঁ দেবো, দুধ বেচতে যাই। দুধ বেচতে যান, দিয়ে আসেন? ওই যে দুধ বিক্রি করতে যাওয়া দেখা যাচ্ছে খামারে খামারে দিয়ে আসেন, তাই না? খামারে না, তাহলে ওই যে হয়তো একজন বলে যে আমার এরকম চুলকানি গল্প করতে বলতে এলার্জি হয়েছে, আচ্ছা গরু গোস্ত খেতে হয় না, তারপর আমার গাছ তুমি খায় দেখো, আচ্ছা গাছ খা ভালো হয়ে গেছে, আমি গরু গোস্ত খেতে পারছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনি সুপ্রিয় দর্শক আমি একটু ক্লিয়ার করে দিই। চাচা হলো গরু এবং ছাগলের উপর রিসার্চ করেন, যে আসলে চাচা যে গাছটা দেয় সেটা দিয়ে গরু বা ছাগলের যে অ্যালার্জি গুলো হয়, মাঝে মাঝে লোম উঠে যায় ছাগল এবং গরুর, মাঝে মাঝে ফাঁকা হয়ে যায় জায়গাটুকু, গোল গোল জায়গা হয়, তো এটার ক্ষেত্রে চাচা একটি গাছ দেয়। এবং সেই সঙ্গে মানুষেরও যদি অ্যালার্জি থাকে তবে চাচা ওটাও বলছে যে আসলে আমার যে গাছ আছে সেই গাছ খেলে মানুষেরও অ্যালার্জি ভালো হয়েছে। খেজুরে কাটা ফুটেছে, কাটি কুটি বাইর করতে পারছে না, আচ্ছা, আর গাছ খাবে আল্লাহর রহমতে সাথে সাথে বের হয়ে যাবে না? বার হয়ে যাবে, না বার হলেও আচ্ছা, বেশ পানি হলে কোনো সমস্যা হবে না, সমস্যা হয় না? বাড়ি প্রসেস থাকলে বাড়া যাবে, বাড়ানো পোস্ট থাকলে ভালো হয়ে যাবে। তো এই তো আপনার ছাগলের রোগ বালাই বলতে এগুলোই, তাই না? আচ্ছা চাচা, বর্তমানে নতুন যে খামারি গুলো তৈরি হচ্ছে আমাদের বাংলাদেশে, তো তারা আসলে কি জাতের ছাগল নিয়ে খামার শুরু করলে ভালো হবে, এবং দেখা যাচ্ছে কয়টা ছাগল নিয়ে খামার করলে ভালো হবে, আপনার মতামতে কি জানাইলে ভালো হয়? অল্প করে কিছু কিনলো, কিনে ওখান থেকেই বাচ্চা দিবে, 2-1 বছরের মধ্যে ওটা সব ইয়া হয়ে যাবে, আস্তে আস্তে বাড়ালো। আচ্ছা আচ্ছা, মানে অল্প পরিমাণ নিতে বলছেন, বেশি পরিমাণ না দোকানে? বেশি আগে থেকে বুঝবি না, ইয়া করবি না, যে কোনো জিনিস অল্প থেকে। আমার একটা থেকে আল্লাহ দিলে অনেক এক গরু থেকে মেলা হয়েছে, এক ছাগলের থেকে মেলা হয়েছে। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে অল্প পরিমাণ নিয়ে আপনি খামার শুরু করতে বলছেন। তো এর মধ্যে আসলে কোন জাতটা নিলে খামার শুরু করলে প্রথম অবস্থায়? আমি প্রথমে তো দেশি দিছি। দেশি নিছিলেন আপনি? ব্ল্যাক বেঙ্গল থেকে, ব্ল্যাক বেঙ্গল থেকে শুরু করে এখন ক্রস জাতে চলে যে ব্ল্যাক বেঙ্গল নিতে বলছেন, এবং পাশাপাশি ক্রস জাতের, ক্রস জাতের নিলে দেখা যাচ্ছে খামার শুরু করলে ভালো হবে, তাই না? আসলে বেশি পারাপারি করে তো কোনো কাজ হয় না, পারাপারি করে কোনো হবে না, আল্লাহর তোয়াক্কা করতে হবে, আল্লাহর আদেশ নিষেধ মানাই হলো মেন। আচ্ছা আচ্ছা, আর আল্লাহর প্রশংসা করতে হবে, আর এগুন করতে হবে, আল্লাহ দিয়া দিবে। আচ্ছা, এই তো আপনার আশা করলে পরে আল্লাহ আশা পূরণ করবে। আচ্ছা আচ্ছা, আশা করা যায়, আল্লাহ সেটা দিবে। আচ্ছা, এটা আল্লাহ আমাকে দিছে, এটাই আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া। যাক, সমস্যা নেই। আপনি যেহেতু আল্লাহ একজন মানুষ, নামাজ পড়েন 5 ওয়াক্ত, আপনার ছাগল গরু আসলে হয়, এটা আমি বরাবর অনেক বছর হলো দেখছি যে আসলে মানে এর আগেও আপনার এখানে দেখে গেছিলাম, কিন্তু আসলে কখনো প্রতিবেদন করতে আসছিনি। তো এর আগে প্রথম প্রতিবেদন করছিলাম আমার চ্যানেল শুরুতে আপনার এখানে প্রতিবেদন করছিলাম। তো যাই হোক, তো চাচা আপনি আজকে যে পরামর্শটা দিলেন, আমার দর্শক হয়তো আমার দর্শক যারা আছেন তারা অনেক উপকৃত হবে। নতুন নতুন খামারি আমার বাংলাদেশে অনেক তৈরি হচ্ছে, আসলে অনেকজন তৈরি হচ্ছে, কিন্তু আসলে ভালো জাতের ছাগলও চিনছে না, মানে অজাত ছাগল যেগুলো বলে ওগুলো নিয়ে শুরু করছে। তো পরবর্তীতে অবশ্য ঠিক হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ঠিক হয়ে যায়। কারণ কি জানেন, প্রথম অবস্থায় 2-1টি ছাগল নেওয়ার পর ওইটা কিন্তু অভিজ্ঞতা আসবে, একটা জিনিস করতে করতে অভিজ্ঞ আসে। হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা ওইটা ওখান থেকে আসবে। আর দেখা যাচ্ছে 2টা ছাগল যদি কিনে, সেটা হচ্ছে ছাগল যে খারাপও হয়। যেরকম আমি আপনার কথাই বলছি, হ্যাঁ রাগ করেন না, আপনি 16 বছর হলো ছাগল পালন করছেন, তো এখন আপনি বুঝতে পারছেন যে আসলে আপনি যে দেশি ছাগলগুলো আগে পালন করছেন এটা আসলে ঠিক হয়নি, ঠিক হয়নি। না, আমি পালতে আমি দেখছি যে আমি হলো ওই করেছি, তাহলে ওটা কিনলে আমি বেশি 5,000, আর এটি বিক্রি করলে আমি 20,000 টাকা, আমি ওটি করবো। তারপরে আমি খাসি পালতে আমি পাঠা পালা ধরছি, খাসি আর পাঠে একই সাথে পালতে পাঠার দাম বেশি, খাসি না রাখি পাঠাই করি। আচ্ছা, এখন যেগুলো ছেলে বাচ্চা হয় মানে সব পাঠা করেন আপনি, খাসি আর করেন না? আচ্ছা, এই তো আপনি 16 বছরের একটা অভিজ্ঞতা, যে প্রথম দেশি ছাগল পালতেন, এখন দেখা যাচ্ছে এমনই একটা অভিজ্ঞতা হয়েছে যে আপনার এখন দেশি ছাগল আর পাললে পোষাবে না, এখন মনে করেন ক্রস জাতের পালবেন। হ্যাঁ, তারপরে আপনার এখানে কিন্তু ক্রস জাতের আছে, তারপরে এখন চিন্তা করতেছেন যে আরো একটু ভালো জাতের ক্রস নেওয়ার জন্য, বাচ্চা ভালো বের হবে, এগুলো কিন্তু অভিজ্ঞতা। তো সুপ্রিয় দর্শক, আসলে চাচার কথাগুলো মন দিয়ে শুনবেন,
চাচা বরাবরই এরকমই মানুষ, একজন খুবই সাদাসিধে মনের মানুষ। ওনার বাসা হচ্ছে নাটোর জেলার রামেশ্বরপুর গ্রাম। এটা নাটোর সদরের মধ্যে পড়ে। নাটোর সদরের মধ্যে পড়ে। তো এটা পার্শ্ববর্তী নাটোর জেলার নাটোর শহরের পাশেই দেখা যাচ্ছে রামেশ্বরপুর গ্রামে। আচ্ছা, আমি এখন একটা কথা বলি চাচা, আপনার যে ছাগল, হ্যাঁ, এই ছাগলে দেখা যাচ্ছে এই ছোট বাচ্চা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত কত মাস বয়সে হিটে আসে ছাগল? আমার 2 মাস থেকে শুরু করি 6 মাস। 2 মাসও হিটে আসে ছাগল? 2 মাসও ওই বাড়িতে পাড়া থাকে, ওই পাড়াতে হয়ে যায়। এর মধ্যে 3টা ছাগল মারা গেছে আসলে। না, আমি ওই কথা বলছি, মানে বাচ্চা হওয়ার পর 2 মাসে হিট হয়। 2 মাস বয়সে? 2 মাসে গাভিন হয়, সে বাচ্চা আছে আমার। তাই? হ্যাঁ, মানে 2 মাস বয়সে হিট হয়। ওই পেট পড়ে গেল, খাওয়ান লাগলো পর্যাপ্ত, যে সাদা সাদা বুকের উপর দিয়া। আচ্ছা, দেখলাম ওইটা 2 মাসে গাভিন হয়েছিল, হ্যাঁ বাচ্চা পড়ে গেছে। ও আচ্ছা, মানে খাওয়া দাওয়া হয়েছিল না, মানে ওর জন্মের পর থেকে 2 মাস বয়সে গাভিন হয়ে গেছে। ও আচ্ছা, দেশি ছাগল ছিল এটা? না ক্রসই ছিল। দেশি ক্রস। ওটা কি মারা গেছে? ওই বাচ্চাটা পড়ে গেছে, ওই বডি আছে। ও আচ্ছা, বাচ্চা পড়ে গেছে, বাচ্চা নষ্ট হয়ে গেছে। আর আরো এরকম 3টা ছাগল আমার 2 মাসই গাভিন হয়। তারপরে মানে বাচ্চা বের করতে পারে না, আমি তখন জানতাম না। তখন ওইরকম ভাব করি, তখন ওই বাচ্চা আনতে লাগি, হয়তো বুড়ি মরে যায় না বাচ্চাই মরে যায়, এরকম হয়। একটা বুড়ি মরে গেল, বাচ্চা থাকলো। আবার একবার দেখলাম যে বাচ্চাই মরে গেল, বাচ্চা মরে গেল, বুড়ি থাকলো। এরকম 3টা ছাগল মরে গেছে। 3টা ছাগল অল্প দিনে বিট করালে? হ্যাঁ, 2 মাসি মানে অল্প দিনে 2 মাসি বাচ্চা। মানে ঠিক আছে, যেরকম কোর্স করি ভালো করে ডাক্তার কাছে ধরে নিয়ে হয়, তারপরে এই সমস্যাটা হলো না। আচ্ছা, আবার আমিও যদি ভালো করে বাইর করতে পারতাম তাহলে এরকম, তখন তো জানতাম না এরকম। আচ্ছা, মানে এতে মানুষের মতোই যেগুলো আসলে অল্প বয়সে যেসব মেয়েদের বিয়ে হয়, বাল্য বিবাহ যাকে বলা, এই সময় অনেক মেয়েরা কিন্তু বাচ্চা হওয়ার সময় মারা যায়। তো আপনারও দেখা যাচ্ছে 2 মাসে যেহেতু হিট আসছিল, ওই জন্য দেখা যাচ্ছে সমস্যা হয়ে গেছে। আমার যে বাচ্চা বাড়ির পাঁঠা, ওইটা আমি তো ধরে রাখা যায় না, ওইভাবে হয়ে যায়। আচ্ছা, বাচ্চা যখন হবে, যেদিন বাচ্চা হবে সেদিন বাচ্চা বের করার বুদ্ধিটা কি? ওটা মানে আস্তে আস্তে যখন সবাই রাখতে হবে, মানে আস্তে শোল দিবি। আচ্ছা, আর ওরে চাতু দিদি আস্তে আস্তে লোক দিয়ে ঘোরা দিতে হবে, রোবট জাতীয় তো। আচ্ছা, আস্তে আস্তে বার আসবি, আস্তে আস্তে ঘোরা দিতে হবে, আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে ঘোরা দিতে হবে। আর পার মুখ খালি মাথায় টানা যাবে না, খালি পায়ে টানা যাবে না, মানে পার মুখ একসাথে নিতে হবে। একটা পা হলে হবে, মুখ হলেও হবে, মানে একটা। আচ্ছা, আর যদি খালি মাথা টান দিলে কিংবা খালি পা দিলে তখন ঘুরে যাবি, তখন কেবড়াবে দিলে অসুবিধা হয়, তখন তো সমস্যা। মানে দাঁড় করে রেখে বাচ্চা খালাস করা যাবে না? দাঁড় করে তো কোনো সময় যাবি না। আচ্ছা, অনেকজন কিন্তু বাচ্চা দাঁড় করে খালাস করে, ওই জন্য সমস্যা। অজগুল টান টুনো দেওয়া যাবে না। আচ্ছা, ওই বাচ্চাটা পরিও ভাঙা যাবে না। আস্তে আস্তে যখন হবি তখন আস্তে আস্তে লোক দিয়ে ঘোরা দিতে হবে, আর ইয়ার গোড় দিয়ে তখন আস্তে আস্তে বাড়া আসবে, আস্তে আস্তে ঘোরাই দিবে, আস্তে আস্তে বাড়া আসবে। আচ্ছা, এভাবে হবে, মানে ছাগল শোয়াতে হবে, শোয়ানোর পর আস্তে আস্তে ওটা আসবে। আচ্ছা, ওটা আসবে, জোরপূর্বক করা যাবে না, তাহলে বাড়ি ক্ষতি হবে। আচ্ছা, হতে হবে না। আচ্ছা, আপনার যে পাঠা আছে, এই পাঠা প্রজননের ক্ষমতা আছে, এরকম পাঠা আছে নাকি বিট করবি এরকম? না, আমার হলো এখন সময় হয়নি। তো কয় মাস করে বয়স হয়েছে? 6 মাস 8 মাস। 6 মাস 8 মাস, কিন্তু 9 মাসে। আর ওই পাটা বিট করাতে হলে পরে 1 বছর, 9 মাস থেকে 1 বছরের মধ্যে কিন্তু যায়। 9 মাস থেকে 1 বছর ভালো হয়, 9 মাস থেকে 1 বছরের মধ্যে পাঠা প্রজনন করানো যায়। আচ্ছা, বলছেন যে ব্ল্যাক বেঙ্গল নিতে বলছেন, এবং পাশাপাশি ক্রস জাতের নিলে দেখা যাচ্ছে খামার শুরু করলে ভালো হবে, তাই না? আসলে বেশি পারাপারি করে তো কোনো কাজ হয় না। পারাপারি করে কোনো হবে না, আল্লাহর তোয়াক্কা করতে হবে, আল্লাহর আদেশ নিষেধ মানাই হলো মেন। আচ্ছা, আর আল্লাহর প্রশংসা করতে হবে, আর এগুলো করতে হবে, আল্লাহ দিয়ে দিবি। আচ্ছা, এই তো আপনার আশা করলে পরে আল্লাহ আশা পূরণ করবে। আচ্ছা, আশা করা যায়, আল্লাহ সেটা দিবে। আচ্ছা, এটা আল্লাহ আমাকে দিয়েছে, এটাই আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া। যাক, সমস্যা নেই। আপনি যেহেতু আল্লাহ একজন মানুষ, নামাজ পড়েন 5 ওয়াক্ত, আপনার ছাগল গরু আসলে হয়, এটা আমি বরাবর অনেক বছর হলো দেখছি যে আসলে মানে এর আগেও আপনার এখানে দেখে গেছিলাম, কিন্তু আসলে কখনো প্রতিবেদন করতে আসছিনি। তো এর আগে প্রথম প্রতিবেদন করছিলাম চ্যানেলের শুরুতে আপনার এখানে প্রতিবেদন করছিলাম। তো যাই হোক, তো চাচা, আপনি আজকে যে পরামর্শটা দিলেন, আমার দর্শক যারা আছেন তারা অনেক উপকৃত হবে। নতুন নতুন খামারি আমার বাংলাদেশে অনেক তৈরি হচ্ছে, আসলে অনেকজন তৈরি হচ্ছে, কিন্তু আসলে ভালো জাতের ছাগলও চিনছে না, মানে অজাত ছাগল যেগুলো বলে ওগুলো নিয়ে শুরু করছে। তো পরবর্তীতে অবশ্য ঠিক হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ঠিক হয়ে যায়। কারণ কি জানেন, প্রথম অবস্থায় 2-1টি ছাগল নেওয়ার পর ওইটা কিন্তু অভিজ্ঞতা আসবে, একটা জিনিস করতে করতে অভিজ্ঞতা আসবে। হ্যাঁ, অভিজ্ঞতা ওইটা ওখান থেকে আসবে। আর দেখা যাচ্ছে 2টা ছাগল যদি কিনে, সেটা হচ্ছে ছাগল যদি খারাপও হয়, যেরকম আমি আপনার কথাই বলছি, হ্যাঁ, রাগ করেন না, আপনি 16 বছর হলো ছাগল পালন করছেন, তো এখন আপনি বুঝতে পারছেন যে আসলে আপনি যে দেশি ছাগলগুলো আগে পালন করছেন এটা আসলে ঠিক হয়নি। আমি পালতে আমি হলো ওই করেছি, তাহলে
ওটা কিনলে আমি বেশি 5,000 আর এটি বিক্রি করলাম 20,000 টাকা, আমি ওটি করবো। তারপরে আমি খাসি পালতে পালতে আমি পাঠা পালা ধরছি। খাসি আর পাঠা একই সাথে পালতে হলে পাঠার দাম বেশি, খাসি না রাখি পাঠাই করি। আচ্ছা, এখন যেগুলো ছেলে বাচ্চা হয় মানে সব পাঠা করেন আপনি, খাসি আর করেন না? আচ্ছা, এই তো আপনি 16 বছরের একটা অভিজ্ঞতা, যে প্রথম আপনি দেশি ছাগল পালতেন, এখন দেখা যাচ্ছে এমনই একটা অভিজ্ঞতা হয়েছে যে আপনার এখন দেশি ছাগল আর পাললে পোষাবে না, এখন মনে করেন ক্রস জাতের পালবেন। হ্যাঁ, বড় হচ্ছে সেটাই। তারপরে আপনার এখানে কিন্তু ক্রস জাতের আছে, তারপরে এখন চিন্তা করতেছেন যে আরো একটু ভালো জাতের ক্রস নেওয়ার জন্য, বাচ্চা ভালো বের হবে। এগুলো কিন্তু অভিজ্ঞতা। তো সুপ্রিয় দর্শক, আসলে চাচার কথাগুলো মন দিয়ে শুনবেন। চাচা বরাবরই এরকমই মানুষ, একজন খুবই সাদাসিধে মনের মানুষ। ওনার বাসা হচ্ছে নাটোর জেলার রামেশ্বরপুর গ্রাম। এটা নাটোর সদরের মধ্যে পড়ে। নাটোর সদরের মধ্যে পড়ে। তো এটা পার্শ্ববর্তী নাটোর জেলার নাটোর শহরের পাশেই দেখা যাচ্ছে রামেশ্বরপুর গ্রামে। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে চাচার এই ভিডিওটি দেখাইলাম, এর আগেও দেখাইছিলাম। তো অনেকজন সাধুবাদ জানাইছিলেন আমাকে যে আসলে চাচা অনেক ভালো মনের মানুষ। তো এই জন্যই আবারও চাচার কাছে আসছিলাম, চাচার ছাগলগুলো দেখালাম। আর চাচার কাছ থেকে যদি আপনারা কোনো পরামর্শ নিতে চান তো দিনের বেলা ফোন দিবেন। আপনার চাচা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, চাচা আপনার নাম্বারটা একটু বলেন। 017 আচ্ছা 9 225 225 না 7330। আচ্ছা 7330। আচ্ছা, চাচাকে আপনাদের ছাগলের যদি কোনো রকম সমস্যা হয় তো চাচাকে বলবেন যে আসলে চাচা এই ধরনের সমস্যা হচ্ছে ছাগলের, তাহলে চাচা দেখা যাচ্ছে অবশ্যই আপনাদেরকে একটা ভালো পরামর্শ দিতে পারবে। তো তার সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই রাতে না দিনের বেলা ফোন দেওয়ার চেষ্টা করবেন। তো চাচা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো খামারে হয়তো আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আরেকটা কথা বলতে চাই, জানি না এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগলো। তো আসলে আমি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এবং খামারগুলো ভিজিট করার চেষ্টা করছি, কারণ এক এক খামারি এক এক ভাবে ছাগল পালন করে এবং এক এক ভাবে তাদের ছাগলের রোগ নির্ণয় করে এক এক ভাবে ট্রিটমেন্ট করে থাকে। এক একজনের ট্রিটমেন্ট এক এক রকম, যার কারণে প্রত্যেকটা খামারে আমি গিয়ে তাদেরকে বলি যে আপনাদের ছাগলে কি ধরনের রোগ হয়েছিল এবং কিভাবে তার নিরাময় হয়েছে, এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।